হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি উমা, আপনারা দেখছেন উমার রান্না বাড়ি। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, কাবলি ছোলা দিয়ে আলু তরকারি। কাবলি ছোলাগুলো 3-4 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আলু আর ছোলাগুলো একসাথে প্রেসার কুকারে দিয়ে সিটি দিয়ে দেবো। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। এবার ভালো করে ঢাকা দিয়ে সিটি দিয়ে দেবো। ওভেনটা জ্বালিয়ে এবার 3টা সিটি দিয়ে দেবো। এদিকে আমরা কাবলি ছোলার জন্য একটা মশলা বানাবো। তার জন্য 2 টুকরো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কতকগুলো আদার টুকরো, আর 10-12টার মতো রসুনের কোয়া নিয়ে নিয়েছি। অর্ধেকটা টমেটো নিয়ে নিয়েছি। এবারে সবগুলো ভালো করে পেস্ট করে নেব। রান্নার জন্য কড়াই নিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে দেবো। ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেস্টটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। এবার 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। সমস্ত মশলা ভালো করে ভেজে নেব। এবারে চানা মশলা দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে সিদ্ধ করে রাখা ছোলা আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব। সব কিছু সিদ্ধ করা ছিল, তাই বেশি পরিমাণে জল দেব না, সামান্য পরিমাণে জল দিয়ে ফুটিয়ে নেব। প্রায় 5-10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।